আমাদের একটা ম্যাথ দেওয়া আছে সিলিন্ডার ফোর সিলিন্ডার ফোর স্ট্রোক ইঞ্জিন সাইকেল ইঞ্জিন হ্যাজ দ্য ফলোইং স্পেসিফিকেশন cylinder diameter 15 centimeters, stroke bore ratio 1.25, speed of flywheel is 2000 rpm, mean effective pressure is 7.5 kg per centimeter square. If the fuel connection of one cylinder is clogged, determine the horsepower developed within the engine cylinder. এখানে আমাদের যে ভ্যালুগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ডায়ামিটার অর্থাৎ ডি ইকুয়াল টু 15 সেন্টিমিটার, আর স্ট্রোক বোর রেশিও অর্থাৎ এল বাই ডি ইজ ইকুয়াল টু 1.25। এখান থেকে আমরা যদি এলটা বের করতে চাই, এল ইজ ইকুয়াল টু 1.25 ইন্টু ডি 15 ডিভাইডেড বাই 100, যেহেতু আমাদের এটা বের করতে হবে মিটারে। এখন আমাদের আসবে কত, 0.18 মিটার। এখন আমাদের ইঞ্জিন স্পিড দেওয়া আছে, ফ্লাইহুইল স্পিড দেওয়া আছে 2000, অর্থাৎ এন এর ভ্যালু 2000 আর পি এম। আমাদের মিন এফেক্টিভ প্রেসার অর্থাৎ পি এর ভ্যালু 7.5 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। আমাদের যদি হর্স পাওয়ার বের করতে হয়, হর্স পাওয়ার বের করতে হলে আমাদের দরকার আইএইচপি। আইএইচপির জন্য আমাদের আরেকটা ভ্যালু দরকার, সেটা হচ্ছে এন। এন ইজিক্যাল টু, যেহেতু ফোর স্ট্রোক ইঞ্জিন, ফোর স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে এন এন ইজিক্যাল টু হবে n/2 ইন্টু নাম্বার অফ সিলিন্ডার। এখন আমাদের এন এর ভ্যালু দেওয়া আছে 2000 ডিভাইডেড বাই 2 ইন্টু, এখন আমাদের এখানে বলা আছে হচ্ছে ফোর সিলিন্ডার ইঞ্জিন, কিন্তু ফুয়েল কানেকশনটা ওয়ান সিলিন্ডারে ক্লগ, অর্থাৎ একটা সিলিন্ডারের মধ্যে আমার ফুয়েল কানেকশনটা বন্ধ করা আছে। তাহলে কি আমাদের এখানে তিনটা সিলিন্ডার কাজে আসবে। তাহলে এখন এর জন্য কি আমাদের যে এনটা বের করতে হবে, এখানে আমরা নাম্বার অফ সিলিন্ডার দিব 3। যেহেতু চারটা সিলিন্ডারের মধ্যে একটা সিলিন্ডারে ফুয়েল কানেকশন লাইনটা ক্লগ, অর্থাৎ একটা সিলিন্ডার লাইন আমরা এখানে কম কাউন্ট করবো, তখন এটা কাউন্ট করলে আসবে এন এর ভ্যালু আসবে 3000 পার মিনিট। আমাদের নর্মাল বা জাস্ট আমরা আইএসপি টা বের করবো। আইএসপি সূত্র হচ্ছে পি এল এ এন ডিভাইডেড বাই 76 ইন্টু 60। আমাদের পি এর ভ্যালু দেওয়া আছে 7.5, এল এর ভ্যালু 0.18, এ হচ্ছে পাই ইন্টু 15 ডিভাইড বাই 2 হোল স্কয়ার, এন এর ভ্যালু 3000 ডিভাইডেড বাই 76 ইন্টু 60। ক্যালকুলেট করলে আসবে 156, 156.95 হর্স পাওয়ার। এটা হচ্ছে আমাদের ইঞ্জিন ক্যাপাসিটি।